হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কাল থেকে তোমাদের সাথে ভালো করে ভিডিও দেওয়াই হয়নি। অমনি করো না, অমনি করো না, কথা বলতে দাও। তা কালকেও ভালো করে তোমাদের সাথে ভিডিও দেওয়া হয়নি, আজকেও সেরকম হয়নি, কারণ কাল আমি সারাদিন বাইরে ছিলাম। আমার শরীরটা খারাপ, ডাক্তার দেখাতে গেছিলাম। কালকে সকালে বেরিয়ে গেছিলাম, তারপর বাড়ি এসেছিলাম, এসে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে আবার ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার দেখিয়ে এলাম। অমনি করো না, খুব বদ হয়েছে। আমি দাও সোনাদের ভিডিও তোমাদেরকে ভালো দিতে পারিনি আজকেও, তাই সকালে উঠেছি, কাজকর্ম সেরে রান্না বাড়া করে দুপুরে আর খাওয়া দাওয়া করতে পারিনি, খুব শরীরটা খারাপ। সারাদিন শুয়েই ছিলাম, তোমাদের সাথে ভালো করে সেরকম ভিডিও দেওয়া হয়নি না, পাখিদেরকে নিয়ে, বা এবার বলবে হয়তো দু একটা দিয়েছো, দু একটা ওরই মধ্যে। কিন্তু আমি তো এই যে 6টার সময় উঠলাম, তোমার রান্না বাড়া করে প্রায় 11টা, সাড়ে 11টা, 12টার মধ্যে শুয়ে পড়েছিলাম। আমি আর দুপুরে খাওয়া দাওয়া করতে পারিনি। অমনি করো না, শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড হারে আমার থাইরয়েড বেড়েছে, আর তার সাথে একদম হিমোগ্লোবিন একদম মানে প্রচণ্ড কমে গেছে, যেটা মানুষের শরীরে স্বাভাবিক থাকা দরকার, তার তুলনায় অনেক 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 কম। সেই জন্য শরীরটা খুব খারাপ। সন্ধ্যে 6টার সময় উঠলাম, উঠে দৌড়ে জল সন্ধে দিয়ে একটা হয়তো তোমাদেরকে ছোট্ট একটা রিলস ভিডিও দিয়েছি, কারণ ওষুধ টষুধ খেয়ে শোয়ার পর শরীরটা একটু ভালো হয়েছে। প্রচণ্ড মাথার যন্ত্রণা করছিল, কোথাও না, শুধু মাথার তালুটা ভীষণভাবে যন্ত্রণা করছিল। দিয়ে তোমার কিছু খেয়ে, একটা ওষুধ খেয়ে তারপর এখন আপাতত একটু ভালো আছি। তা তোমরা সব কেমন আছো? আমার রিলস, আমার সোনাদের ভিডিও কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। কি হলো, আমার সোনাদেরকে তোমরা সবাই একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো। আমিও তোমাদের সাথে আছি, তোমাদের সবাইকে সাপোর্ট করব। ওরম করো না, চলে আসো। আমার সোনারাও কাল থেকে আমাকে সঙ্গ পায়নি। কালকে আমরা বাড়ি ঢুকেছি রাত্রে, রাত 8টায় ঘর ঢুকেছি কাল আমরা। তা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে টাটা, সবাই আমার পাশে থাকো, আমিও তোমাদের সবাই পাশে আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অমনি করো না, কথা বলতে দাও।